কি শুরু করছিস? হ্যাঁ, পানির ভিতরে আমাকে থাকতে দিবি না তোরা? তোরা কি শুরু করছিস? হলুদ পানির ভিতরে যে ট্রেন্ডিং শুরু করে হলুদের নষ্ট অপচয় করছিস, দেশের অপচয় করছিস। আর যাতে আমি তোদের না দেখি এই ট্রেন্ডিং ভিডিও ফলো করতে, দেখিস আমি আবার আসবো তোদের খোঁজ নিতে। আমি যার না দেখি তোদের এই ভিডিওগুলো করতে। ভালো থাকিস, আমি জল পাঠা।